আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আমাদের পুরাতন বাইকের কাজ করার পরও ইঞ্জিনের সাউন্ড ভালো হয় না, এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয়, ইঞ্জিন অতিরিক্ত পরিমাণের হিট হয়ে যায়। তৃতীয় নম্বর বিষয়, আমাদের বাইকের পারফরমেন্স ভালো পাওয়া যায় না। সেটা তিন নম্বর যে বিষয়টা, এটা আমাদের সঠিক কাজ না করার কারণে বা ভুল কাজের কারণে এটা হতে পারে। যেমন ধরেন, আমরা এই বাইকটার ইঞ্জিন থেকে শুরু করে মোটামুটি ফুল বাইকের একদম নতুনের মতো পারফরমেন্স পেতে যা করা লাগে সবগুলো করছি আলহামদুলিল্লাহ। তো বাইকটা আমাদের 100% ওকে। তো এই বাইকটা আমরা যখন ওকে করলাম, 5টি বিষয় আমি মার্ক করে রাখছি। এই 5টি বিষয়ের কারণে আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই 5টি বিষয়ের মধ্যে থাকবে আপনার ইঞ্জিন অতিরিক্ত পরিমাণে হিট হয়ে যায়, বাইকের পারফরমেন্স ভালো পান না, বা আপনার ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যাচ্ছে ইত্যাদি আরও অনেক কিছু বিষয় থাকবে। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে দেখে নিই। এবং আরেকটি মোস্ট বিষয় আছে, টিপিএস সেন্সর বা তেল অ্যাডজাস্টের যে বিষয়গুলো, এগুলো সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। এই বাইকটার আমি প্র্যাকটিক্যাল বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তার আগে সর্বপ্রথম বিষয়, এই বাইকটার আমাদের এই ব্রেক লিভারটা বা ব্রেক প্যাডেলটা আমরা পরিবর্তন করছি, ব্রেক সিটটাও পরিবর্তন করছি। কারণ এই জায়গাগুলো আপনার ক্ষয় হয়েছিল। ক্ষয় হয়ে থাকার কারণে এই যে স্প্রিংটা যে আমাদের আছে, এখানে আমরা যখন ব্রেকটার ফ্রি ফিলেটা দেখব, এখানে লুজ থাকার কারণে এই ব্রেক শিক বা ব্রেক রড, যেটা দ্বারা আমাদের ব্রেক শুটের দ্বারা ব্রেক হয়ে যায়, এটা ফলস হওয়ার কারণে আমাদের মনে হচ্ছিল যে ব্রেকের ফ্রি ফিলে আমরা যেটা বলি এটা ঠিক আছে। কিন্তু আপনি বাইক যখন রাইডে যাচ্ছেন, ওই সময়টা আপনার বাইকটা হালকা ব্রেক হয়েছিল। এটাই ছিল এক নম্বর কারণ। তো এটার জন্য আমরা ব্রেক লিভার বা ব্রেক প্যাডেল, ব্রেক শিট বা এখানকার বুস্টও পরিবর্তন করে দিছি। তার সঙ্গে সঙ্গে আমরা ব্রেক ড্রামের যে স্লিপ আছে, সামনে এবং পেছনের দুইটা ব্রেক ড্রামের স্লিপটা ওকে করে দিছি। ওকে করে দেওয়ার পরে আপনি দেখেন চাকাটা একদম আমাদের পানির মতো ফ্রি হয়ে গেছে। আমাদের ফ্রি ফিলেটাও দেখেন যে 100% অ্যাকুরেট আছে। এই এখন আমরা ব্রেক দিয়ে দিলাম, ব্রেক হয়ে গেল। তার মানে আমাদের ফ্রি ফিলেও ঠিক হয়ে গেল, ব্রেকের জায়গায় ফ্রি ফিলে শেষ হওয়ার পর ব্রেক হয়ে যাচ্ছে। তো এটি ছিল আমাদের সর্বপ্রথম এক নম্বর বিষয়, যে এই বাইকটি ভালো না চলার কারণ বা ইঞ্জিন অতিরিক্ত পরিমাণে হিট হওয়ার কারণ। তো অবশ্যই এই পুরাতন বাইকগুলোর আপনার 35 হোক বা অন্য যে কোনো ব্র্যান্ডের বাইক হোক, অবশ্যই দেখবেন ব্রেকের ফ্রি ফিলে বা ব্রেক ড্রামটা ঠিক আছে কিনা। ব্রেকের ফ্রি ফিলেটা এভাবে দেখতে হবে, আমি আপনাদেরকে যেভাবে দেখালাম। যদি এগুলোতে আপনার ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ব্রেকের ফ্রি ফিলে দেখাবে বা আর ব্রেক হয়ে থাকবে। তো আশা করি এক নম্বর যে মোস্ট বিষয়টা, এটা আপনারা বুঝতে পারছেন। দ্বিতীয় নম্বর বিষয় 35 বাইকের আমাদের ক্লাস প্লেট দ্রুত নষ্ট হয়ে যায়। এই ক্লাস প্লেট দ্রুত নষ্ট হয়ে গেলে ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে, তেল মাইলেজ কমে যাবে এবং বাইকের পারফরমেন্স একটা সময় দ্রুত নষ্ট হয়ে যাবে। তো এই বাইকটার আমরা ক্লাসের প্লেট দ্রুত বা ক্লাস অ্যাসেম্বলি দ্রুত নষ্ট হওয়ার যে মোস্ট যে কারণটা আমরা পেয়েছি, আমাদের ইঞ্জিনের ভিতরে যে সেটিংয়ের যে বিষয়গুলো না, এগুলো ঠিক ছিল, এটা যা সত্যি সেটাই। তো এখন অন্য যে বিষয়টা, অন্য বিষয়ের মধ্যে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দ্বিতীয় নম্বর বিষয়, এই যে আমাদের এখানে দেখেন এই যে লিভারটা, এই যে ইয়োক এবং লিভার কমপ্লিট কেবল সম্পূর্ণ আমাদের এই নাটটা সহ নতুন। তো এখানে বিষয়টা ছিল, এই যে এখানে দেখেন যে আমাদের লিভারের ফ্রি ফিলেটা শুধু কাজ করতেছে। আমরা যদি এই দিক থেকে গজাই, দেখবেন যে আমাদের এখানে কোনো গজতেছে না। তো এখানে বিষয়টা ছিল, এই লিভারের অংশটা আপনাদের ক্ষয় হয়ে গেছিল। কারণ এই বাইকটা যেহেতু পুরাতন, কোনোবার আমাদের এটা পরিবর্তন করা হয়নি, যার কারণে আমাদের ক্লাস লিভারটারও ভিতরে ফল ছিল এবং ইয়োকের জায়গা এবং নাটটাও আমাদের প্রবলেম ছিল। প্রবলেম থাকার কারণে আমাদের ক্লাসের ফ্রি পেলেটা ঠিক মনে হয়েছিল লিভারের কাছ থেকে, কিন্তু যখন আমরা ক্লাস প্রেস করতাম, গিয়ার শিফটিং হার্ড হয়ে যেত। কারণ ক্লাসটা আমাদের পরিপূর্ণ হতো না। না হওয়ার কারণে ক্লাস প্লেটটা দ্রুত নষ্ট হয়ে যেত, ক্লাস হয়ে থাকতো, ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যেত ইত্যাদি অনেক রকমের সমস্যা ছিল। এই জন্য আমরা যেহেতু ফুল ইঞ্জিনের কাজ করছি, ক্লাস অ্যাসেম্বলি তো অবশ্যই পরিবর্তন করে দিছি। ক্লাস লিভার, ইয়োক কমপ্লিট, নাট এবং ক্যাবেলটা আমরা পরিবর্তন করে দিছি। সেম একইভাবে ব্রেকের যে বিষয়টা আছে, ইয়োক চাপা এবং লিভারটা, এগুলো আমরা পরিবর্তন করে দিচ্ছি। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এই ছোট ছোট বিষয়ের কারণে কিন্তু আমাদের বাইকের ক্লাস প্লেটটা দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমরা অনেকে বলতে পারি যে ক্লাস অ্যাসেম্বলির কিছু ত্রুটি থাকতে পারে। হ্যাঁ, ক্লাস অ্যাসেম্বলির ত্রুটি থাকতে পারে, তার মানে এই না যে আপনার প্রতি মাসে, 2 মাসে, 3 মাসে ক্লাস অ্যাসেম্বলি নষ্ট হয়ে যাবে, ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। তো আমার অনুরোধ এটাই থাকবে যে আমাদের পুরাতন বাইকগুলোর এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। ক্লাসটাও সুন্দর হবে, গিয়ার শিফটিংও ভালো হবে, ইঞ্জিন অতিরিক্ত হিট হবে না, 100% শিওর থাকেন। এখন চলুন মোস্ট যে তৃতীয় নম্বর বিষয়ের মধ্যে 35 বাইকের একটা কমন সমস্যা, ইঞ্জিন থেকে একটা ঝিরঝিরি সাউন্ড আসে। তো এই ঝিরঝিরি সাউন্ডটা যদি আমরা টাইমিং সেন্স বেশি পরিমাণে টাইট দিয়ে দিই, সেক্ষেত্রে এই সাউন্ডটা কিন্তু ঠিক হয়ে যায়। বাট এটা সাময়িক সময়ের জন্য। দেখা গেল একটা সময় আপনার টাইমিং সেন্স বেশি পরিমাণে টাইট দেওয়ার কারণে
আমাদের টাইমেনশনটা দ্রুত যেমন নষ্ট হয়ে যাবে, ইঞ্জিনের অন্যান্য যে স্পার পার্টস, ক্র্যাঙ্কশ্যাফট বেয়ারিং, ক্যাম্পশ্যাফট বেয়ারিং, টাইমিং গার্ডার, অ্যাডজাস্টার, এগুলো সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। সাউন্ডে কিন্তু সাময়িক সময়ের জন্য ভালো থাকবে, এগুলো আমরা বুঝি না। তো এখন বিষয়টা হলো যেটা আমরা লিফটের আছে সেন্টেনশনার যেটা আছে এটা আমরা নতুন লাগাই দিয়েছি, তারপরে বাইকটা আলহামদুলিল্লাহ সাউন্ড ওকে। তো ফুল ইঞ্জিন করার পর বাইকটা আমাদের 50-60 কিলোমিটার মেবি চলছে। তো ইঞ্জিন করার সময় যতটুকু মানে একটু ফ্রি ফেলে রেখে দিয়েছিলাম, এখন আমরা এক কথায় অরিজিনাল নিয়মে যতটুকু ফ্রি ফেলে রাখা দরকার আমরা এটা অ্যাকুরেট করে দিব। তো বিষয়টা হলো যেটা, এই যে দেখেন এই সাউন্ড খারাপের জন্য আমাদের লিফটের আছে সেন্টেনশনারের ভিতরে এখানে ঝালাই উইথ এখানে হোল্ডারের যে পিছনের অংশটা আছে এখানে ভেতরে প্রবেশ করাই দিছে, প্রবেশ করাই দিয়ে আমাদের টাইমেনশনটা বেশি পরিমাণে টাইট দিয়ে দিছিল, যার কারণে এই বাইকটা অতিরিক্ত পরিমাণে হিট হয়েছিল এবং ইঞ্জিনের সাউন্ড দ্রুত নষ্ট হয়ে গেছিল। তো এখন বিষয়টা হলো যেহেতু পুরাতন বাইক আপনার একটা সময় ফুল ইঞ্জিনের কাজ করতে হবে, কিন্তু এই বাইকটার ইঞ্জিনের অবস্থা এত করুণ ছিল যে আপনার বাইক যখন 40-50-60-এর মধ্যে চাচ্ছে মানে ইঞ্জিন থেকে গরমার সাউন্ড হয়ে গেছিলো। তো ক্র্যাঙ্কশ্যাফট, ক্যাম্পশ্যাফট, বেয়ারিং, কানেক্টিং রড এগুলো সম্পূর্ণ একদম নষ্ট হয়ে গেছিলো। তবে আমি আবারও বলি, যদি টাইমেনশন বেশি পরিমাণে টাইট দেওয়া থাকে, কারণ দেখবেন ক্যাম্পশ্যাফটের এখানে বেয়ারিং আছে, ক্র্যাঙ্কশ্যাফটের এখানে বেয়ারিং আছে, মাঝখানে আমাদের ক্র্যাঙ্কশ্যাফট এবং ক্যাম্পশ্যাফটের মধ্যে সম্পর্ক চেন দ্বারাই কিন্তু হয়ে থাকে। তো চেন যদি আমরা বসে টাইট দিই সেক্ষেত্রে কিন্তু সাউন্ডও ভালো হবে না, বা একটা সময় বাইকের পারফরমেন্স নষ্ট হয়ে যাবে, ইঞ্জিন দ্রুত হিট হয়ে যাবে। আর ইঞ্জিন অতিরিক্ত পরিমাণে হিট হওয়া মানে ইঞ্জিনের পারফরমেন্স কমে যাওয়া। যেমন আমরা ড্রাইভ সেন্টারে যদি বেশি টাইট দিতে একটা ইঞ্জিন থেকে একটা বা স্যাঁসারি সাউন্ড বা চেন থেকে একটা স্যাঁসারি সাউন্ড হচ্ছে, বিষয়গুলো কিন্তু এইরকমটা। তো অবশ্যই আমরা যে কাজটা করলাম এই সাউন্ডটা অ্যাকুরেট করার জন্য আমরা পালসার 35-এর টাইমেনশন লাগাই দিছি, মোটা টাইমেনশন। দ্বিতীয় নম্বর বিষয়, ক্যাম এবং রকারাম পরিবর্তন করে দিছি এবং হেডের সিট গেটটা লুজ ছিল বা বসা ছিল, অনেক দিন চলছে বাইকটা। তো এগুলো আমরা কাজ করে দিয়েছি, বাইকের সাউন্ড এখন আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট, এখানে কোনো গোজামিল বা জোড়াতালি কোনো কিছু দেওয়া নেই। তো এখানে তাহলে আমরা বুঝতে পারছি যে হেডের, ক্যাম, রকার এবং সিট গেটের বিষয়ের জন্য আমাদের এই সাউন্ড আসতে পারে। এখানে আরেকটা বিষয়, আমরা যখন বাইকটি আরপিএমে রাখি একটু ঝ্যাঁঝ ছ্যাঁক সাউন্ড আসে, এটার কারণে আমরা অনেকেই টাইমেনশন টেবিট বেশি পরিমাণে টাইট দেওয়ার কারণে আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই যে এখানে দেখেন আমাদের সেলফের ওয়ান ওয়ে, তো সেলফের ওয়ান ওয়েটার এত একটা বাজে অবস্থা যে এখানে দেখেন এই যে এখানে ইলেকশন সম্পূর্ণরূপে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে আমাদের সেলফের বলটা যে এখানে দেখেন যে এই লকগুলো আমাদের নাই, মানে সেলফের যে বলগুলো আটকে ধরে থাকবে এই লকগুলো নাই, এটা পেনিয়ামের মধ্যে টাচ হয়ে গিয়েছিল, কারণ এটা তো ম্যাগনেটের সাথে সম্পূর্ণরূপে সেট করা থাকে, ম্যাগনেট ঘুরলেই এটা ঘুরবে। কিন্তু বল যদি বাইর হয়ে আসে সেলফের বড় পেনিয়ামের সাথে টাচ করে, সেক্ষেত্রে আপনারাই বলেন ইঞ্জিন থেকে ব্যাড নয়েজ আসবে। এক কথায় সেম টাইমেনশন বা ট্যাপেট লুজ হলে যেরকম সাউন্ড এইরকম সাউন্ড ছিল। আর এখানে অনেক পরিমাণের মরিচে থাকার কারণে আমাদের এই সেলফটাও পরিবর্তন করা হয়েছিল। এই যে সেলফের যে মাথার অংশগুলো দেখেন এটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। তো এটার আরেকটা কারণ ছিল, সেটি এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আরেকটি সমস্যার মধ্যে এই যে আমরা নতুন সেলফ লাগাই দিছি, এই সেলফের সঙ্গে দেখেন এখানে এর ভিতরে পেনিয়াম থাকে, বুশ থাকে। তো এই কভারটা আমরা সম্পূর্ণরূপে নতুন লাগাই দিছি, ভেতরে একদম পুরা মানে জং ধরে মরিচে ধরে, পেনিয়াম থেকে শুরু করে বুশের জায়গা, মানে এক কথায় এইটা আমরা সম্পূর্ণরূপে কমপ্লিট করে দিছি। দেওয়ার কারণে আমাদের সেলফটা টোকায় হচ্ছে, ব্যাটারিটা দুর্বল মনে হচ্ছে না এবং ইঞ্জিনের ঝ্যাঁঝারি শ্যাঁসারি কোনো সাউন্ড নেই। তো আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ার। তো অবশ্যই সেলফের যদি সাউন্ড বেশি হয়ে যায় ওই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। তো এটি ছিল আমাদের তৃতীয় নম্বর বিষয়। এই তৃতীয় নম্বর বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর টাইমেনশন টেবিটটা সঠিক পরিমাণে অ্যাডজাস্ট করবেন, ইঞ্জিন ইনশাআল্লাহ অতিরিক্ত হিট হবে না। তো চতুর্থ নম্বর মোস্ট যে ভুলটা আমরা পেলাম, চতুর্থ নম্বর ভুলের মধ্যে আপনারা সবাই জানেন যে বাজাজ ব্র্যান্ডের সবগুলো বাইকের আপনার টুইন স্পার্ক মানে ডাবল হাইড্রেশন কয়েল থাকে। তো এখানে কোন যে বুদ্ধিমান মেকানিক ভাই কাজ করছিল জানি না, এখান থেকে ওই হাইড্রেশন কয়েলের মধ্যে একটা তার মানে সরাসরি সংযোগ করে দিছিল। দেওয়ার কারণে আমাদের স্পার্ক প্লাগে কারেন্টটা বেশি পরিমাণে আসছে ঠিক আছে, বাট আপনার টিপিএস সেন্সর যে আছে এই টিপিএস সেন্সরটা সঠিকভাবে কাজ করে নাই, যার কারণে আমার বাইকটা ভারী ছিল। যখন ইঞ্জিন হিট হয়ে যাচ্ছিল, থোতল যখন কমায় বাড়ি দিবেন ভ্যাট সাউন্ড করছিল, মানে একটা শক্তির অপচয় ছিল। যার কারণে আমাদের যেটা করতে হলো অরিজিনাল যে নিয়মে, এই নিয়মে এগুলো আমরা ক্লিন করে সিঙ্গেল করে দিয়েছি, দিয়ে টিপিএস সেন্সরটা আমরা সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিয়েছি। তো টিপিএস সেন্সরটা চেক কীভাবে দিবেন সেটা এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই, তাহলে আপনাদের আরও সুবিধা হবে। টিপিএস সেন্সরটা আমরা যেভাবে চেক দিব, কারণ টিপিএস সেন্সর যদি আপনার টিপিএস সেন্সর হলো টোটাল পজিশন সেন্সর, তো এটা যদি সঠিকভাবে কাজ না করে আপনার তেলটা সঠিকভাবে কম্প্রেশন চেম্বারে পুড়তে পারবে না স্পার্ক প্লাগ দুটো, আশা করি বুঝতে পারছেন। তো এটা আমরা যেভাবে চেক দিব, বাইকটা আমরা স্টার্ট দিব, আমি আরপিএমটা বাড়িয়ে দিচ্ছি। এটি হলো আমাদের চতুর্থ নম্বর সমস্যার মধ্যে আছে।
তো আমরা আরপিএমটা বাড়াই দিছি, টিপিএস সেন্সরটা খুলে রেখে দিছি। তো আপনারা দেখেন টিপিএস সেন্সরটা যখন আমরা লাগাবো তার সঙ্গে সঙ্গে বাইকের আরপিএম অটোমেটিক বেড়ে গেছে। খুলে নিলাম, আরপিএম কমে গেছে, আবার লাগাই দিলাম। তো আশা করি বুঝতে পারছেন এই ইগনিশন কয়েলে দুইটা একসঙ্গে করে দেওয়ার কারণে, ডাইরেক্ট করে দেওয়ার কারণে আমাদের টিপিএস সেন্সরটা কাজ করে নেই। তো এভাবে যদি ভুলভাবে চলে সেক্ষেত্রে বাইকের সিডিও ইউনিটটাও দ্রুত নষ্ট হয়ে যাবে। এই বাইকটার সিডিও ইউনিটটা এখনও অরিজিনাল আছে, এই কাস্টমার ভাই ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিল। তো আশা করি এই বিষয়ে চতুর্থ নম্বর বিষয়টা ক্লিয়ার। এখন পঞ্চম নম্বর বিষয়, তো ভিউয়ার্স এখন পঞ্চম নম্বর বিষয় হলো যেটা আমাদের সঠিক নিয়মে ট্যাপেট ক্লিয়ারেন্স করলে তেলটা অ্যাডজাস্ট করতে হবে। আর টিপিএস সেন্সরের যে বিষয়গুলো বললাম এগুলো ওকে থাকলে তেলটা কত সুন্দর অ্যাকুরেট অ্যাডজাস্ট হয় সেটা আপনারা প্র্যাকটিক্যালে দেখবেন। তো আমরা ট্যাপেট ক্লিয়ারেন্স রাখবো, আপনার ইনটেক ভ্যালভ রাখবো 0.05 mm, আমরা ইনটেক ভ্যালভ দিলাম 0.05 mm, আর এক্সজস্ট ভ্যালভ দিব 0.07 mm। কারণ এখানে কোম্পানি আমাদের বলে যে 10 mm দিতে হবে। 10 mm ঠিক আছে, বাট 10 mm দিলে একটু সাউন্ড আসতেও পারে। তো 7 mm দিলে কোনো রকমের কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স আমরা আরপিএমটা বাড়াই দিছি, এখন তেলটা অ্যাডজাস্ট করব। তো ভিউয়ার্স সবশেষ বিষয়ে আমরা বাইকের ইঞ্জিনের সাউন্ডটা শুনবো এখন। তো আশা করি বুঝতে পারছেন ইঞ্জিন থেকে কোনো ঝিরঝিরি শেষেরই কোনো সাউন্ড নেই। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানাই দেবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।